আরিফ ভাই, এটা কি পাখি ভাই? ইউলো গ্রান্ড অ্যামাজন। এটা একটু বয়স কত? এটা 3.5 মাস 4 মাসের কাছাকাছি। 3.5 মাস 4 মাসের কাছাকাছি। এটার দাম চাইতেছেন কত? 1,30,000 টাকা দাম এটা। ও আচ্ছা, এটা ফুল টাইম নাকি? ও আচ্ছা আচ্ছা, আর অলরেডি কথা বলা শিখতেছে। অলরেডি কথা বলা শিখতেছে। একটু পাখাটা দেখি আমরা এটা। ও খুব সুন্দর, না খুব সুন্দর কালার। আপনি তো ওরা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে 3 নাম্বার আছে কথা বলা দিচ্ছে। কথা বলার মধ্যে 3 নাম্বার পাখি। হুবহু আপনি পারবেন না, হ্যাঁ, আপনার কণ্ঠ নকল করে কথা বলতে পারবেন। কণ্ঠ নকল করে কথা বলে।